আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদের সিএনসি মিলিং মেশিনের আজকে এমডিআই বাটন সম্পর্কে বলবো। ঠিক আছে, এমডিআই বাটন এখানে যে দেখতে আছেন এটা হলো প্রোগ্রাম বাটন। এমডিআই প্রেস করার পর প্রোগ্রাম প্রেস করবেন, তখন এরকম একটা মনিটর আইব। তো এখন আমি আমার যে কম্পোনেন্ট বাঁধা আছে মেশিনে সেটার আমি রেফারেন্স চেক করব। এটা এমডিআই সাহায্যে। তো আমি X0 Y0 সেই সাথে G0 দিতে আসি। ঠিক আছে, G0 মানে এটা হচ্ছে ফিট ট্রাভেল। এটা হচ্ছে আপনার যে আমাদের বেড আছে, বেড সেটা ট্রাভেল করবো, সেই জন্য G0 কমান্ড দিতে হয়। তো X0 Y0 আমি দিয়ে আমি XY আমি চেক করবো, সেই যে সাইকেল স্টার্ট ক্লিক করবেন। তো এরপর ওই যে দেখেন টুল ওরকমই ওখানেই থাকবো, শুধু আপনার বেডটা যাইব এদিক ওদিক। ঠিক আছে, আপনার যেখানে সেন্টার XY যেখানে সেন্টার হয়েছে উপরে দেখতে পাচ্ছেন, আমি ওখানে X0 Y0 G0 দিছি। ঠিক আছে, এরপরে এখান থেকে আপনারা এই যে সাইকেল স্টার্ট ক্লিক করবেন। সাইকেল স্টার্ট ক্লিক করলে ওই যে বেড দেখেন আপনার XY আপনি মেশিনে যেটা ইনপুট করে রাখছেন সেখানে আপনার বেড চলে যাব, মেশিন চলে যাব। ঠিক আছে, তো আপনি এটা মেশিন চালানোর আগে সেন্টার নেওয়ার পরে আপনি কিন্তু সেটাই এমডিআই সাহায্যে চেক করতে পারেন। এরপরে এমডিআইয়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে পার্টস কাউন্ট আছে সেটা আমরা করতে পারি প্রোগ্রাম থেকে সেটিং। ঠিক আছে, সেটিংয়ে যাওয়ার পরে এই যে এখানে এরকম উইন্ডো ওপেন হইব। এরপর আপনি যদি পেজ ডাউন দেন, এরপর আর একবার যদি দেন পেজ ডাউন দেন, এই যে এখানে দেখেন পার্টস কাউন্ট আছে। ঠিক আছে, এখানে কিন্তু এই যে 384 আছে। তো সেটা আপনি যদি এখন যত মন চায় আপনি সেটা ইনপুট করতে পারেন, অথবা আপনি যদি জিরো করতে চান সেটাও করতে পারেন এমডিআই সাহায্যে। সেটা অন্যভাবেও জিরো করা যায়। তো আপনি এখান থেকে এমডিআইয়ের সাথে আপনি যে পিস মেশিন আছে সেটার সাথে প্লাস মাইনাস করতে পারেন। এই যেমন এখানে আমি এখানে 10 করার পরে এরপরে ইনপুট দিব। ঠিক আছে, এখন কিন্তু 0 আছে। এরপরে আমি এখন এখানে যদি ইনপুট দেই তাহলে ওখানে কিন্তু 10 হয়ে যাইব। এই যে ইনপুট ক্লিক করছি, এরপরে এই যে দেখেন 10 হয়ে গেছে। আবার যদি আপনি ওটারে 0 করতে চান, 0 দেওয়ার পরে আবার ইনপুট। ঠিক আছে, ইনপুট দেওয়ার পরে এই যে এখানে কিন্তু এখন 0 হয়ে গেছে। আপনি যা রাখতে চান, যা দিতে চান, এই যে এখন দেখেন এই যে পার্টস অ্যাকাউন্ট সেখানে